গাইস এখানে অনেকগুলো বাঁদর বসে আছে। এই দোকানে চুল কাটতে এসেছি, দেখো এর নাম হচ্ছে কৌশিক, এর নাম হচ্ছে লক্ষণ। সো হে গাইস, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? ভালো তো? আর ভালো না থাকলে আমার ভিডিও দেখবে কেউ? তো গাইস আজকে অ্যাকচুয়ালি আমি ব্লগ ভিডিওটা নিয়ে এলাম, কারণ আমি আজকে হেয়ার কাটিং করব আর একটা জায়গায় যাব গলার নেকলেস কিনতে। তো এখানে দেখতে পাচ্ছ আমার এমটি বাইকটা আছে। তো বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা ছোট একটা সিনেমাটিক শটের সাথে ভিডিওটা শুরু করা যাক। চলো। লিখবো তোমার হাতে আমি আমার মরণ, আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা দিয়ে, তোমার কাছে রাখবো আজ সারাদিনটা। 3 hours later. তো গাইস ফাইনালি যেটা কিনতে গিয়েছিলাম ওটা কেনা হয়ে গেছে। তো এখানে আমার এমটি বাইক আছে। তো আমি এখন যাচ্ছি হেয়ার কাট করতে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি কিরকম হেয়ার কাটিং করছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো। কল্পনা থাকো, ভুলে যায় যন্ত্রণাটুকু, মন আমার তোর ইশারায় খুঁজে বেড়ায় স্বপ্ন স্বপ্ন দেশ। A few moments later. গাইস এই দোকানে চুল কাটতে এসেছি, দেখো এর নাম হচ্ছে কৌশিক, এর নাম হচ্ছে লক্ষণই। ভয়ে মুখ ঘুরিয়ে নিয়েছে। এরপরে আমার চুলটা কাটা হবে। এই চুল কাটছে। চলো আমার হেয়ারটা, আমার চুলটা কাটিং করে নিই। আমারটা কাটবি এখন? চ চ চ আমারটা কাট। তো এই যে আমার হেয়ারটা দেখতে পাচ্ছ তোমার, তো কি বড় বড় হয়ে গেছে আমার চুলটা। তো ফাইনালি আমার চুলটা কাটার জন্য রেডি হয়ে দেখতে পাচ্ছ আমার চুলে হাত দিচ্ছে। তো লক্ষণ চুল কাটছে। তো তোমরা সিনেমাটির সাথে সাথে দেখতে থাকো। আমি তোর রাজ্জারে পাবি না আমার মতো বাংলা বাজারে, ওড়নে বেনারসি পালকি সাজারে, পাবি না আমার মতো বাংলা বাজারে। আমি তোর হিরো, আমি তোর হিরো, আমি তোর হিরো, বাকি সব জিরো। তুই আমার হিরো, তুই আমার হিরো, তুই আমার হিরো, বাকি সব জিরো। তো গাইস ফাইনালি আমার হেয়ার কাট হয়ে গেছে। তো তোমরা আমার চুলটা দেখতেই পাচ্ছ কেমন কেটেছে। তোমাদেরকে যদি আমার চুল কাটিংটা ভালো লাগে অবশ্যই গাইস কমেন্টে কমেন্ট করে জানাও কেমন লাগছে। তো দেখো মোটামুটি ঠিকই আছে হেয়ার কাটটা গাইস। গাইস এখানে অনেকগুলো বাঁদর বসে আছে। গাইস এখানে অনেকগুলো বাঁদর বসে আছে। क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है। দেখো একটা ও একটা ও একটা, এটা বড় বাঁদর, এটা বড় বাঁদর। गजब बेइज्जती है। এখানে একটা বাঁদর আছে, ওইটা হচ্ছে মেন বড় বাঁদর। এই দোকানের বড় মেন বাঁদর হচ্ছে ওইটা। লক্ষণ, এই লক্ষণ একটু আঙুল দেখতে দাও। তুর মারা। তো গাইস ফাইনালি চুল কাটা তো হয়ে গেছে। এখানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ। বাড়িতে তো যেতে পারছি না, এখানে আমার বাইক ভিজে গেছে পুরো। বাড়িতে যাবো ভাবছি, দেখো গাইস এত পানি হচ্ছে। তো এখানে চুল কাটতে দিচ্ছিলাম, চুলগুলো দেখতে পাচ্ছ। বিশাল পরিমাণে বৃষ্টি হচ্ছে গাইস, বাড়িতে যেতে পারছি না। দেখা যাক কখন বৃষ্টিটা থামে, যাবো। 3 hours later. তো গাইস ব্যাপারটা হলো কি, আমি সেলুন থেকে তো এসে গিয়েছি বাড়িতে। তো ভিজে গিয়েছিলাম পুরো আস্তে আস্তে, এত জোরে বৃষ্টি এসে গিয়েছিলো ভাই, গাড়ি ফাড়ি তো সব ভিজে গেছে, আমিও ভিজে গিয়েছিলাম। তো এসে আমি চান টান করে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। ভাবলাম যে এখন একটু ব্লগ ভিডিও শ্যুট করবো তোমাদের জন্য, একটু বাইরের দিকে যাব বন্ধুদের সাথে আড্ডা মারার জন্য। তো গাইস আকাশের ওয়েদারটা জাস্ট দেখো তোমরা, পুরো মেঘ মেঘ করে আছে, কোনো ভিডিও বানানোর চান্স নেই। তো এখানে ছাগল আমাদের আছে দেখতে পাচ্ছ, এখানে রাস্তা পাতে সব ভিজে। তাই ভাবছি গাইস আর ভিডিও তো বানানো যাবে না, তো ভাবলাম ভিডিওটা এতটাই থাক। নেক্সট ভিডিও আমি এবার থেকে না ডেলি ভিডিও আপলোড করবো গাইস। সত্যি বলতে গেলে এটা কালকে পেয়ে যাবে, আজকে শ্যুট করছি।
তো কালকে সকাল 8টার সময় ভিডিওটা অবশ্যই পেয়ে যাবে। তো তোমরা আমাকে সাপোর্ট করো। আমি আরেকটা ব্লগ ভিডিও ছেড়েছি, নিচে চ্যানেলে গিয়ে দেখো, নিচে লিঙ্ক দিয়ে দেবো, নিচের লিঙ্কটা ক্লিক করে ওই ভিডিওটা দেখে নেবে। আর হ্যাঁ গাইস, তোমাদেরকে একটা কথা বলাই না, যেটা হলো যে আমার ইউটিউব চ্যানেলের সাথে কি ছেড়ছাড় হয়েছে তোমাদেরকে আমি আজকে দেখাবো। তো তোমরা সেটা আগে দেখো, আমার ইউটিউব চ্যানেলে কি পরিমাণে রিচটা ডাউন হয়েছে। তো এখানটায় তোমরা দেখতে পাচ্ছ ডিসপ্লের ওপরে যেটা দেখাচ্ছে আমি স্ক্রিন রেকর্ডিংটা, তোমরা এটা দেখতে থাকো খালি, তাহলে বুঝতে পেরে যাবে যে আমার চ্যানেল কী পরিমাণে ডাউন। গাইস এই ভিডিওগুলো মানে কত ভিউজ করেছিল দেখো, আর এখন এই ভিডিওগুলোতে পুরো ডাউন। তো তোমরা আমার রিচটা চেক করতে থাকো। চলো আজকের জন্য ভিডিওটা এতটাকেই, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ ইউ অল, বাই বাই।